বন্ধুরা, মাই এক্সপিরিয়েন্স চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি চলে এসেছি আপনাদের একটা নতুন এক্সপেরিমেন্ট আমি করে দেখাবো। ইউটিউবে হয়তো এই ধরনের ভিডিও আপনারা আগে দেখেছেন কি না হয়তো দেখেননি। তো এই ভিডিওটা একটু অন্যরকম, আর এটা একটা এক্সপেরিমেন্ট এবং সেটা আপনাদের সঙ্গে নিয়েই আমি করব। চলুন কী সেই এক্সপেরিমেন্ট আমরা জানি। আমার স্পিকার বক্স এগুলো তো দেখতেই পাচ্ছেন, উপরে সব এগুলো সব 2.1 সিস্টেম, নিচে সব সাবউফার রয়েছে, আর এখানে রয়েছে বুকশেলফ স্পিকার বক্স। তো এগুলো তো আপনারা আগের দিনের ভিডিওতে দেখেছেন। আমি আপনাদের নতুন যে এক্সপেরিমেন্ট করে দেখাবো সেটা এবারে বলি। এই মিটারটা আপনারা হয়তো আগেও দেখে থাকবেন, আমার ফ্যানের যে ভিডিও বানিয়েছিলাম সেখানে এটা আপনারা দেখেছেন। যারা ওই ভিডিও দেখেননি দেখে নেবেন। আমার বিএলডিসি ফ্যানের যে ভিডিও, কত কারেন্ট পড়ে, কোন ডিভাইস কত কারেন্ট পড়ে, সেগুলো এই মাল্টিফাংশান এই মিটারে সব শো হয়। আর আমি আপনাদের দেখাবো আজকে যে বিশেষ যে টেস্ট দেখাবো, সেটা হচ্ছে একটা অ্যাম্পলিফায়ার, অডিও অ্যাম্পলিফায়ার যখন চলে কিভাবে তার কারেন্ট কনজাম্পশান হয়, কিভাবে সেই অ্যাম্পলিফায়ার কারেন্ট খরচ করে। তো আমরা এটা নিয়ে সেইভাবে বোধহয় কোনোদিন ভাবিনি। চালিয়ে দিচ্ছি, চলছে, বেশ সুন্দর গান শুনছি, খুব সাউন্ড বাড়াচ্ছি কমাচ্ছি, কিন্তু ওই অ্যাম্পলিফায়ার কীভাবে কারেন্ট পুড়ছে, কীভাবে কারেন্ট খরচ করছে, সেটা কিন্তু আমরা কেউ ভেবে দেখি না। হ্যাঁ, 200 ওয়াট, 400 ওয়াট, 600 ওয়াট আরএমএস এসব আমরা সবাই জানি। তো সেই 200 ওয়াট, 400 ওয়াট বা 500 ওয়াট, 600 ওয়াট আরএমএসের অ্যাম্পলিফায়ারগুলো কীভাবে কারেন্ট খরচ করে সেটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। তো এই মাল্টিমিটারের মাধ্যমে আমরা আজকে সেটাই দেখব যে একটা অ্যাম্পলিফায়ার তার সে যখন চলে তখন কিভাবে কারেন্ট খরচ হয়। এখানে আমরা আগে একটু বুঝে নিই এখানে কি কি ফাংশান দেখানো হয়েছে। এটা হচ্ছে দেখুন 00, এটা হচ্ছে ওয়াট, আর এটা হচ্ছে কিলো ওয়াট, কত কারেন্ট খরচ হলো ইউনিট, সেটা দেখার জন্য এই ইয়েলো এই লেখাটা সব 00 রয়েছে। আচ্ছা, তার নিচে রয়েছে স্কাই কালারে 233 মানে 233 ভোল্ট। এখানে আমাদের যে ডব্লিউবিএসসিবির ইলেকট্রিকের পাওয়ার ভোল্ট সেটা এখানে দেখা যাচ্ছে 232 ভোল্ট। আর এটা দেখুন, এটা হচ্ছে সাইকেল, যেমন আমাদের এখানে 50 সাইকেল বা হার্জ, সেই 50 হার্জ যেটা পুরো দেখাচ্ছে না, 49.9 হার্জ দেখাচ্ছে। তো এই অবধি আমরা বুঝলাম। তারপর এটা হচ্ছে অ্যাম্পিয়ার, যে গ্যাজেট এখানে লাগানো হবে এই প্লাগে বা এই লাইট বা যেই গ্যাজেটই এই বোর্ডের মাধ্যমে চলবে তার অ্যাম্পিয়ার কত সেটাও এখানে দেখা যায়। আর তারপরে যে ব্লু যে 00গুলো রয়েছে, এটা যে পিএফ মানে পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর কত সেটাও এখানে দেখা যায়। এতগুলো ফাংশান এখানে দেখা যায়। আজকে এত ফাংশান অতটা ফলো আমরা করব না, কিন্তু মেইন ফলো করব এই ওপরের যে ওয়াট, কত ওয়াট কারেন্ট পড়ে। আর তার আগে এই বোর্ডটা সঠিকভাবে কাজ করছে কি না সেটাও তো জানতে হবে। তো সেইটা জানার জন্য আমি কয়েকটা গ্যাজেট নিয়ে এসেছি। যেমন ধরুন এখানে একটা টাইটার মেশিন রয়েছে, স্ক্রুড্রাইভার টাইটার যাকে বলে, আবার ড্রিলও, এটা মাল্টিফাংশান। এটা রয়েছে একটা হেয়ার ড্রায়ার, এটা বেশ ভালোই কারেন্ট পড়ে, তো এটা ব্লো গরম হাওয়া বেরোয়। আর এটা রয়েছে একটা 100 ওয়াট বাল্ব, দেখুন আগেকার দিনের সেই টাংস্টেন ল্যাম্প। এটা আমি নিয়ে এসেছি শুধু এই পরীক্ষাটা করবো বলে। ভালো করে দেখুন 100 ওয়াট বুঝতে পারছেন কি না, বিভিন্ন রকম রিফ্লেকশান আসছে, তাই হয়তো আপনারা 100 ওয়াট দেখতে পাচ্ছেন না, কিন্তু ভালো করে একটু খেয়াল করবেন, হয়তো কখনো দেখা যাবে।
এটা 100 ওয়াটই আছে, একটু ভালো করে খেয়াল করবেন। আমি তো এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি। যাই হোক, এটা একটা 100 ওয়াট টাংস্টেন ল্যাম্প আগেকার দিনের। এখন আর এগুলো ইউজ হয় না, এটা প্রচুর কারেন্ট পড়ে এগুলোতে। তো আমি এটা টেস্ট করব, কারণ আমাকে জানতে হবে যে এই আমার যে মাল্টিফাংশান যে এই মিটারটা, এইটা কাজ করছে কি না ঠিকঠাক, উল্টোপাল্টা রিডিং দেখাচ্ছে তো না, সেটাই দেখার জন্য। তো তাহলে চলুন আমরা পরীক্ষা শুরু করি। প্রথমে এই বাল্বটা লাগাচ্ছি, যেটা 100 ওয়াট। 100 ওয়াটের বাল্বটা লাগিয়ে দিয়েছি। এই খাপটা রয়েছে যাতে এখানে আপনারা দেখতে পান। দেখুন দেখুন বন্ধুরা, কত কারেন্ট পড়ছে, 97 ওয়াট, প্রায় কাছাকাছি। আর এখন আউটপুট ভোল্টেজ আছে ইলেকট্রিকের 222, 23, 24 এরকম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, এটা কিন্তু এটা 222, 23, 24 দেখাচ্ছে, এটা কিন্তু আমার সোলার এনার্জি থেকে যে ইলেকট্রিক তৈরি হচ্ছে, সেই সোলার ইনভার্টার থেকে আসছে। আমার এই ঘরে একটা সোলার ইনভার্টার থেকে কারেন্ট আসে। এটা আমার অফিস ঘর বা দোকান ঘর, তো সেই ইনভার্টার থেকে কারেন্টটা আসছে। তাই 230 ও দেখাচ্ছিল, আর লোড যেই চলে আসলো এই প্রায় 100 ওয়াট 96, ওই জন্য এটা 223-এ চলে আসলো। এই কাগজটা পুড়ছে, আমি এখন লাইটটা বন্ধ করব। তাহলে দেখে নিলেন 95, 96, 97 এরকমই থাকছে। আর এখানে সাইকেলটাও আমরা দেখতে পাচ্ছি 49.9, আর পাওয়ার ফ্যাক্টর দেখুন 199.99। আর এখানে দেখুন অ্যাম্পিয়ার কি হচ্ছে, এগুলো আমাদের এখন হয়তো ফলো না করলেও চলবে, আমরা খালি ওয়াট ফলো করব। ধোয়া উঠছে কাগজ থেকে, এটা বন্ধ করলাম। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, আবার দেখুন 0 হয়ে গেল, তার মানে এখন আর কোনো কনজাম্পশান চলছে না, পাওয়ার কনজাম্পশান এখন বন্ধ। তো আমরা বাল্ব দিয়ে বুঝে গেলাম, এটা কিন্তু ঠিকঠাকই দেখালো, 97 ওয়াট দেখালো। এটা 100 ওয়াটের বাল্ব, 2-3 ওয়াট কম বেশি দেখায়। আর একটা দেখব, ট্রাই করব। এখানে লাগানোই রয়েছে, এটা হচ্ছে এই যে টাইটার মেশিনটা। দেখুন এই টাইটার মেশিনটা আমি চালাচ্ছি, দেখুন আস্তে আস্তে চালাচ্ছি। দেখুন এটা তো রেগুলেটর কম বেশি হয়ে যায়। দেখুন টাইটার মেশিন ফুল স্পিডে চালিয়ে দিলাম, কত কারেন্ট করছে, 213, 12 এরকম। আবার আমি যখনই কমাবো তখন কমে যাবে। দেখুন এটা রেগুলেটর আছে, সেই জন্য এটা খুব কমে বাড়ে। আর যখন ফুল লোডে চলে তখন দেখুন, দেখতে পাচ্ছেন? আচ্ছা, আবার দেখুন থেমে যাবে, 0 হয়ে যাবে, সব 0। এবারে আমি আর একটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই যে হেয়ার ড্রায়ার। দেখুন এই যে হেয়ার ড্রায়ার, এটা আমি চালাচ্ছি, এখন দেখুন সব 0 আছে, ওয়াট, ওপরে ওয়াট, ওটাই ফলো করবেন। ওটা যেমন 0 আছে, দেখুন কত কত দেখাচ্ছে, 457। দেখুন 460 ওয়াট কারেন্ট পড়ছে, এটা গরম হাওয়া বেরোচ্ছে। বন্ধ করে দিলাম, দেখুন 0 হয়ে গেল। এবার এটা 50% চালাচ্ছি, এটা 50% চালাচ্ছি, 50%। এবারে ফুল দিয়ে দিলাম, ফুল হিট দিয়ে দিলাম, এবং 458, 59, 60 এরকম কিছু দেখাচ্ছে। তাহলে আমরা যেটা বুঝলাম, এই বোর্ডটা একেবারে ঠিক আছে, এই মাল্টিফাংশন মিটারটা একেবারে ঠিকঠাক কাজ করছে। তাহলে এখন আমরা টেস্ট করব অ্যাম্পলিফায়ার কেমন লোড নেয়। যখন গান চলবে, ওই বক্সগুলো বাজবে, আর তখন এই অ্যাম্পলিফায়ারটা চলবে, আর সেই সময় কেমন এইখান থেকে কারেন্ট কনজাম্পশান হয় সেটা আমরা দেখব। তাহলে এটা তো বাজাতে হবে। তাহলে একটা, আজকে আর বলিউড চালাতে পারবো না, NCA-সিরি মিউজিক চালাচ্ছি। মিউজিক বাড়বে কমবে সব কিছুর মধ্যে আপনারা দেখবেন কিভাবে কারেন্ট কনজাম্পশান হচ্ছে। তো এটা হচ্ছে 200 ওয়াটের
মেশিন, 200 ওয়াট RMS, মানে 100 পার চ্যানেল, 100 প্লাস 100। আর এই মেশিনটা দেখে নিন বন্ধুরা, এটা আমি বানিয়েছি। এইটা হচ্ছে একটা সার্কিট, ক্লাস ডির সার্কিটটা এখানে বসানো রয়েছে, আর এখানে রয়েছে SMPS, আর SMPSের ফ্যানটা রয়েছে এর ঠিক নিচে। এখানে আমি জালি করে দিয়েছি, এখানে এয়ারের ভেন্টিলেশনের ব্যাপারটা হয়ে যাচ্ছে। আর এই গোল্ড AP200, এই মানে ক্লাস ডিতে এটা খুব পপুলার, আর এটা 100 প্লাস 100, এটার সঙ্গে কিন্তু সাবউফার নেই বন্ধুরা। আর আপনারা একটু দেখে নিন মেশিনটা কেমন বানালাম, পেছনটা দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন দেখুন। তো এখানে হচ্ছে সব, এখানে টার্মিনাল দুটো রয়েছে, লেফট রাইট, আর এখানে এয়ারটা টানবে ভেতরে, ঠান্ডা হাওয়া ভেতরে যাবে, গিয়ে এখান থেকে বেরোবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই মেশিনটা বন্ধুরা, এটা যারা কোনো ঝঞ্ঝাট পছন্দ করেন না, যারা শুধু মানে ভলিউম টলিউম মতো তামঝাম লাগবে না, শুধু যারা মোবাইল থেকেই ব্লুটুথের মাধ্যমে মানে অডিও শুনবেন, অথচ বেশ পাওয়ারফুল ব্যাস উঠবে, একদম হাই পাওয়ারফুল ব্যাস। আমি তো একদম এত বড়টা আমি চালাচ্ছি দেখুন, 3 ওয়ে স্পিকার সিস্টেম, 10 ইঞ্চি সুইট অন রয়েছে, 120 ওয়াট। এটা হচ্ছে 50 ওয়াট ডগি সাউন্ড রয়েছে স্পিকার, এটা হচ্ছে মিড আছে, আর এটা আছে 4 ইঞ্চি সিলটোম টুইটার ডগি সাউন্ডেরই, এটাও তাই সেম, এই দুটোই বাজবে। এটা হচ্ছে 100 প্লাস 100 এই ইসে বাজবে। তো তাহলে আমার নতুন অ্যাম্পলিফায়ারের সাউন্ড টেস্টও আজকে হয়ে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখব যে 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, ক্লাস ডি অ্যাম্পলিফায়ার কত কারেন্ট পড়ে, সেটা আমরা মিউজিক চালিয়ে দিয়ে দেখব কীভাবে কারেন্ট কনজাম্পশান হচ্ছে। তো এটাই আজকের ভিডিওর মানে বিশেষ আকর্ষণ বলতে পারেন। আর এরকম বোধহয় কেউ আপনাদের দেখাবে না বা দেখায়নি আজ অবধি, যে এরকম যখন অডিও চলে, সাউন্ড সিস্টেম চলে, তখন কিভাবে কারেন্ট পড়ে, কতটা কারেন্ট কনজাম্পশান চলতে থাকে, কনস্ট্যান্ট কি 200 ওয়াট মানে 200 ওয়াটই পড়তে থাকে, নাকি কম বেশি পড়ে, সেইটাই আজকে আমরা এখানে টেস্ট করব। আর একটা বলে দিচ্ছি, এই মেশিনটা তো নতুন বানালাম, এই মেশিনটায় দেখুন কোনো ভলিউম কন্ট্রোল নেই, যা কিছু হবে সব আপনার মোবাইল থেকেই কমাবেন বাড়াবেন। আর এখানেও আছে কমানো বাড়ানো, এই ভলিউম মাইনাস প্লাস সবই আছে, মোড আছে, আর এখানেও অক্স আছে, অক্স এখানেই ডাইরেক্ট বুঝে চালাতে পারবেন। আর এখানে ব্লুটুথও আছে, ব্লুটুথ, অক্স, আর হচ্ছে FM, এই 3টে ফাংশান এখানে আপনারা পেয়ে যাবেন। তাহলে এটা আমি এখন অন করছি, আর আজকে কিন্তু এই মেশিনটার টেস্টও করিয়ে দেবো, মানে সাউন্ড টেস্ট। এখন আমি মেশিন অন করলাম, ব্যাস দেখুন কানেক্টেড, প্যানেলটা দেখুন, এই যে বিটি। আর এখন আমি এখানে দেখুন ইউএসবিও রয়েছে, এখানে ধরুন মাইক্রো SD কার্ডও রয়েছে, এখানে অক্স রয়েছে, আর ভলিউম আপ ডাউন হবে, আর মোডও চেঞ্জ হবে এখান থেকে। আচ্ছা, আর এর রিমোটও হয়, এর রিমোটও আছে, আর তার সঙ্গে আছে ব্লুটুথ, যেটা আমাদের সবার প্রয়োজন, যেটা থাকতেই হবে আজকাল সিস্টেমে। তো তাহলে আমরা এখন NCSরই একটা মিউজিক শুনবো, এত কপিরাইট ফ্রি চালাতে হবে। আর এখন দেখুন বন্ধুরা, এখানে সব জিরো, এই ওপরেরটা খেলি দেখবেন, তলারটাও দেখতে পারেন কি হচ্ছে না হচ্ছে, কিন্তু ওপরেরটাই মেইন আজকে আমাদের, কীভাবে কারেন্ট খরচা হচ্ছে সেটাই দেখা। আমি এখন প্লে করলাম, দেখুন চালু হয়ে গেল।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু 100+100 মানে 200 ওয়াটের মেশিন। কারেন্ট কত পুড়লো? হাইস্ট 50 ওয়াটের মতো কারেন্ট পুড়লো। বেশিরভাগ দেখা গেল যখন খুব বেশি মানে মিউজিকটা ভলিউমটা বেড়ে গেছিলো তখন 50-52 ওয়াট এরকম কিছু হয়েছে। এবারে আমি এটাও চালাবো। এটা কিন্তু আছে বন্ধুরা 160 মানে 160 প্লাস 160 প্লাস 220 মানে 160 প্লাস 160 প্লাস 220। এবার এটাও আমি একবার চালিয়ে আপনাদের দেখাবো যে এটাতে কেমন কারেন্ট কনজাম্পশান হচ্ছে। এটার ওয়াটেজ অনেক বেশি। তো তাহলে আমরা এটা তো আমরা দেখে নিলাম, এখন আমরা এটাতে টেস্ট করব। আমি এখন লাগিয়ে দিলাম 160 প্লাস 220, এখানে সাবউফার অ্যাড হয়ে গেল। এবারে এই মেশিনটার কিন্তু পাওয়ার অনেক বেশি। তাহলে এটা চললে কেমন হয়? এটা আমি অন করার সাথে সাথেই এটা কিন্তু 11 ভোল্ট কিন্তু এটা কনজাম্পশান শুরু হয়ে গেল। মেশিন অন করেছি। আচ্ছা, মেশিনটা একবার অফ করেও আপনাদের দেখাই। আমি মেশিন অফ করলাম, অফ করে দিলাম, দেখুন 0 হয়ে গেল। আবার মেশিন অন করছি, দেখুন অন করলাম, দেখুন কনস্ট্যান্ট 11-12 এরকম কিছু পুড়ছে কন্টিনিউয়াস। তাহলে এটাই হলো মেশিন অন হয়ে যাওয়ার পরে কন্টিনিউয়াস এই 11-12 ওয়াট কারেন্ট পুড়ছে এই 160 220 ক্লাস ডি অ্যাম্প্লিফায়ারে। তাহলে এর যে সাপ্লাই ভোল্টেজ আছে কিন্তু বন্ধুরা, এটা 24 ভোল্ট 10 অ্যাম্পিয়ার সাপ্লাই ভোল্ট এখানে। আর আমি এখন তাহলে প্রথমে আমি সাবউফার অফ করে রেখে চালাচ্ছি। সাবউফার অফ করে দিলাম, এখন শুধু ওই এই 10 ইঞ্চি স্পিকার বক্স দুটো বাজবে। তাহলে আমি ব্লুটুথে যাই, ব্লুটুথ মোড। এবারে আমি ওই এনসিএসের ওই গানটাই চালাই। দেখুন ওই গানই চালিয়েছি, ভলিউম কম করা আছে। তাহলে স্ট্যান্ড বাইতে যা পুড়ছিল তাই প্রায় রয়েছে। এবারে আমি ধীরে ধীরে বাড়াবো, তারপরে সাবউফারও চালাবো। এবারে আমি ধীরে ধীরে বাড়াচ্ছি, বাড়ছে বাড়ছে।
তাহলে কি বুঝলেন যে যখন অ্যাম্প্লিফায়ার চলে তখন ভোল্টেজ কনস্ট্যান্ট একই রকম পড়ে না, মিউজিকের তালে তালে যখন বিটগুলো আসে তখন কিন্তু বেশি কারেন্ট পড়ে। তো তাহলে আমরা এই ভিডিও থেকে একটা নতুন কিছু জানলাম, তাই না বন্ধুরা? এই অ্যাম্প্লিফায়ার যখন চলে তখন কনস্ট্যান্ট একই রকম কারেন্ট পড়ে না, কখনো কম কখনো বেশি। স্ট্যান্ড বাই থাকলে তখন অল্প কিছু পড়তে থাকে সামান্য। আর এই মেশিনটায় কিন্তু 50-এর বেশি উঠলো না, কারণ এই মেশিনটা তো 100+100 মানে 200 ওয়াট আরএমএস, আর এই মেশিনটা হচ্ছে 540 ওয়াট আরএমএস। কিন্তু হলে কি হবে, কারেন্ট কনজাম্পশান কিন্তু ওই 540 ওয়াট ফুল ভলিউম দিলেও হবে না, ওটা কিন্তু ওই 150, 160 এরকমই কিছু থাকবে। কারণ সাপ্লাই তো দেওয়া আছে 24 ভোল্ট আর 10 অ্যাম্পিয়ার, তার মানে হিসাব মতো দেখতে গেলে 240 ওয়াট ম্যাক্সিমাম এর পোড়ানোর ক্ষমতা আছে। 240 ওয়াট জাদাতে জাদা পোড়ানোর ক্ষমতা আছে, কিন্তু সেটাও পোড়াতে পারলো না। ও কিন্তু 150-60-এর মধ্যেই সীমাবদ্ধ থাকলো, কিন্তু ও ইচ্ছা করলে 240 অবধি উঠে যেতে পারতো ওয়াট, তো সেটা হয়নি। যাই হোক বন্ধুরা, এখন নির্ভেজালভাবে আমি এইটার একটুখানি সাউন্ড টেস্ট করে আপনাদের শুনিয়ে দিচ্ছি। কথা দিয়েছিলাম যে এইটা নতুন মেশিনটা বানিয়েছি, গোল্ড এবি 200, এটা হচ্ছে 100+100, আর এটা একদম নতুন, আজকেই এটাকে রেডি করলাম। তো এটাও 10 অ্যাম্পিয়ার 24 ভোল্ট এসএমপিএস রয়েছে, এটার মতনই সেম, কিন্তু যেহেতু এটার পাওয়ার কম সেজন্য ওটা কারেন্ট কনজাম্পশানও কম হলো, আর যেহেতু এটা সাবউফার নেই সেজন্য আরও কারেন্ট কনজাম্পশান কম হলো। তো চলুন এখন আমরা শুধু এই দুটো স্পিকার বক্স চলবে, 10 ইঞ্চির 2 ফুটের এটা রয়েছে। তো এটা দিয়ে আমি এখন এই আমার গোল্ড এবি 200 এই ক্লাস ডি অ্যাম্প্লিফায়ারটাকে বাজাবো। এটা হচ্ছে নির্ভেজাল একটা অডিও টেস্ট। অডিও টেস্ট তো সেইভাবে বলা যায় না, কারণ এখানে অডিও টেস্ট করতে গেলে সেভাবে সম্ভবও না। তো সেই জন্য একটা এনসিএসের ফ্রি মিউজিক, এটা দিয়ে অডিও টেস্ট আমরা করি সবাই। তো তাহলে আমি অডিও টেস্টটা আপনাদের করিয়ে ভিডিও শেষ করব। তাহলে বন্ধুরা, এনসিএসের মিউজিক দিয়েই এই আমার এই নতুন ক্লাস ডি অ্যাম্প্লিফায়ার গোল্ড এবি 200, এটা আমি আমার নতুন বানানো এনক্লোজারে এটাকে রেডি করলাম। তো এটাই আমি এখন বাজাবো, আর এটা বাজবে এই দুটো স্পিকার বক্সে 10 ইঞ্চি। তো সাউন্ড বাড়াচ্ছি।
বন্ধুরা, অডিও টেস্ট যতটুকু সম্ভব হলো আপনাদের শোনালাম, কিন্তু এই গোল্ড AP200-এর সাউন্ডও কিন্তু খুব ভালো, 100+100, কিন্তু একবারে 10 ইঞ্চি উফার একদম পুরো কাঁপিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের এই বোর্ডে অ্যাম্প্লিফায়ারের যে ওয়াটেজ কীভাবে পুড়ছে তার টেস্ট কেমন দেখলেন আপনারা। আর এই অ্যাম্প্লিফায়ার নতুন যেটা বানালাম গোল্ড AP200, এটা কেমন হলো এটা তো আপনারা আগেও দেখেছেন। এটা অনেক পাওয়ারফুল, 540 ওয়াটের ক্লাস ডি অ্যাম্প্লিফায়ার। তো যাই হোক, ভিডিও আর আজকে দীর্ঘায়িত করছি না, এটা ছিল একটা এক্সপেরিমেন্টের ভিডিও। আর এরকম ভিডিও যখনই আমি কাজবাজ করব, এই ধরনের কাজ করলে যখনই মনে আসে কিছু, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।